আসসালামু আলাইকুম সম্মানিত জিএসএম ভাই ও বন্ধুরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ রইস আর আপনারা দেখছেন রইস পয়েন্ট প্রেজেন্ট। আমি সাধারণত মোবাইল হার্ডওয়্যার ও সফটওয়্যারের কাজ আপনাদেরকে দেখিয়ে থাকি। তো আজকে আপনাদের কোনো কাজ দেখাবো না, এটা হচ্ছে আমার একটা শৌখিন ডিসি তাতাল। তো এটা আমি দারাজ থেকে অর্ডার দিয়ে এনেছি, তো এটা আপনাদেরকে দেখাবো। এখন খুলে নিব এবং আপনাদেরকে দেখাবো যে এই ডিসি তাতালটা অবশ্য একটা মিনি ছোট একটা সাইজের তাতাল। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দারাজ থেকে আসছে। তো এখন ছোট্ট একটা জিনিস, কিন্তু বক্সটা কিন্তু বড় করে দিচ্ছে। তো এই তাতালটা আপনাদের দেখানো দরকার সম্মানিত জিএসএম। আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের মূলত ডিসি তাতাল। তো এটা বক্সটা সরিয়ে রাখলাম। তো এই ডিসি তাতাল আমাদের যেটা রয়েছে কারেন্টে চলে, এসি। তো এসিতে সাধারণত দেখা যাচ্ছে অনেকেরই কারেন্ট থাকে না, অনেকেরই আবার ব্যাকআপ অপশন থাকে না, যারা তারা এইগুলো ব্যবহার করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি সম্মানিত জিএসএম। এটা একটা, এখানে একটা কেবল দিয়েছে আর এখানে একটা তাতাল দিয়েছে। তো এই তাতালটা আমরা কিভাবে করতে হয় আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট আমরা এটা খুলে নিলাম। তো এটা আমাদের যেটা রয়েছে চার্জার, তো চার্জারের যেখানে পয়েন্ট থাকবে, সেই চার্জারের পয়েন্টে যদি আপনারা এটা প্লাগ ইন করেন তাহলেও হবে। আবার আমাদের যে ল্যাপটপ রয়েছে, তো আমাদের ল্যাপটপ থেকেও যদি আমরা এটা লাগাই তাহলেও কিন্তু এটা হবে, চার্জ নেবে সম্মানিত জিএসএম। এটা খুলে নিলাম। এটা হচ্ছে গিয়ে আমাদের তাতালের বিট। আপনারা দেখতে পাচ্ছেন একটা ছোট্ট একটা বিট। এটা দিয়ে একদম নিখুঁত কাজগুলো আপনারা করতে পারবেন। জাস্ট এটা ইন করে দিলেই, এই যে এখানে সুইচ রয়েছে সম্মানিত জিএসএম, যে এখানে দেখতে পারতেছেন আপনারা একটা লাল আলো বা একটা লাল লাইট এখানে দেখা যাচ্ছে। তো এখানে লাল লাইট দেখা যাচ্ছে এটার। তো এখানে আমাদের 30 সেকেন্ডের মধ্যে এটা ঠান্ডা হয়ে যাবে এবং 15 সেকেন্ডের মধ্যে গরম হয়ে যাবে। তো জাস্ট এটা আমরা দেখব। আমাদের কিন্তু ভালো করে খেয়াল করলেই দেখতে পারবেন আমাদের রজনটা কিন্তু বলতেছে, অর্থাৎ এটা হিট হয়ে গিয়েছে। আমাদের যেটা রাং রয়েছে সেটা যদি আমরা নেই, এটা একটা ছোট্ট একটা ডিভাইস, এটা একটা শৌখিন ডিভাইস। এটা দিয়ে আপনারা ছোট ছোট কাজগুলো করতে পারবেন। তো জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে যদি আমরা আমাদের এই যে এখানে দেখতেছেন, ধরার সঙ্গে সঙ্গে কিন্তু গলে যাচ্ছে। এটা একটা সুন্দর ডিভাইস। এটা আমি এর আগেও ব্যবহার করেছি, সেটা আমার নষ্ট হয়ে গিয়েছে। তো এটা আপনারা চাইলে নিতে পারেন। তো সম্মানিত জিএসএম, আমার এটা হচ্ছে গিয়ে একটা শৌখিন একটা তাতাল। তো এই তাতালটা আপনাদেরকে মনে হলো যে আপনাদের মাঝে শেয়ার করি, আপনাদেরকে দেখাই। তো এটা আপনারা দারাজ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা আমার এইখানে খরচ সহকারে 520 টাকা সর্বমোট খরচ সহকারে এটা পরে আমার 520 টাকা খরচ হয়েছে। আর এটার মূলত দাম হচ্ছে 450 টাকা। তো এটা আপনার লোকেশন অনুযায়ী এটা খরচ নির্ভর করবে। তো আমার এই দেখানো ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।